দর্শক, আমরা দুটো রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। একটি হলো পালং শাকে মাছের ডিম, আর একটি হলো হাতে মাখানো বাতাসি। এবারও দেব একটা মাছের রেসিপি, সেটা হচ্ছে নাম রুই মাছের অমৃত স্বাদ। তো চলুন কি কি লাগছে একটু জেনে নেই। আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম, চাট মশলা, জোয়ান, পেঁয়াজ কুচি, লেবুর খোসা, শুকনো মরিচ, তিলের তেল, লবণ, আর লাগছে রুই মাছ। তো চলুন শুরু করে দিচ্ছি। আমরা প্রথমে একটা গ্রেভি তৈরি করব। গ্রেভিতে দেব মরিচ গুঁড়ো, জোয়ান, লেবুর রস, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, ময়দা, কর্নফ্লাওয়ার, পানি দেব সামান্য, দেব ডিম। এটাতে মাছটা আপনি যদি হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রাখেন, মানে ম্যারিনেট করে রাখেন, তাহলে খুবই ভালো হবে। আপনারা যখন বাসায় তৈরি করবেন ঠিক তাই করবেন। আমি এখন ট্রেটাতে তেল দেব। এবার মাছগুলোকে এটার ভেতর দিয়ে দিব। এখন আমি এটাকে ট্রেতে দিয়ে দিব। এই মশলাটা আমি যখন এটাকে উল্টে দেব তখন আবার দিয়ে দিব। এখন আমি এটাতে গ্রিল মোডে দিচ্ছি 10 মিনিট। চলুন দর্শক, আমরা দেখি মাছটার কি অবস্থা। পেঁয়াজগুলোকে এরকম করে দিয়ে দেব, আর মরিচগুলো দিয়ে অল্প একটু তিলের তেল, কিন্তু এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি দেব 2 মিনিট। এটা দেব ক্রিস্পি মোডে। বাহ, আমরা ডিশে তুলে ফেলবো। তারপর একটু কাজ আছে, উপরে দুটো জিনিস দিতে হবে। আমি পরিবেশন করে তারপরে দেব। এখন এখানে চাট মশলা আছে, জাস্ট উপর দিয়ে এটা টেস্টের জন্য ছিটিয়ে দেব। আর লেবুর খোসা কুচি। দর্শক, তৈরি হয়ে গেল আমার রুই মাছের অমৃত স্বাদ। রুই মাছের অমৃত স্বাদ। তো চলুন কি কি লাগছে একটু জেনে নেই। আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম, চাট মশলা, জোয়ান, পেঁয়াজ কুচি, লেবুর খোসা, শুকনো মরিচ, তিলের তেল, লবণ, আর লাগছে রুই মাছ। আমরা প্রথমে একটা গ্রেভি তৈরি করব। মরিচ গুঁড়ো, জোয়ান, লেবুর রস, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, ময়দা, কর্নফ্লাওয়ার, পানি দেব সামান্য, দেব ডিম। আমি এখন ট্রেটাতে তেল দেব। এবার মাছগুলোকে এটার ভিতর দিয়ে দিব। এখন আমি ট্রেতে দিয়ে দিব। গ্রিল মোডে দিচ্ছি 10 মিনিট। পেঁয়াজগুলোকে এরকম করে দিয়ে দেব, আর মরিচগুলো অল্প একটু তিলের তেল, কিন্তু এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি দেব 2 মিনিট। এটা দেব ক্রিস্পি মোডে। বাহ, এখন এখানে চাট মশলা আছে, টেস্টের জন্য ছিটিয়ে দেব, আর লেবুর খোসা কুচি। তৈরি হয়ে গেল আমার রুই মাছের অমৃত স্বাদ।